বাজরিগার পাখি ডিম পারবে কিনা বুঝবেন কিভাবে? আগে দেখতে হবে মেল ফিমেল কনফার্ম আছে কিনা। তারপর দেখতে হবে মেল যে পাখিটা আছে তার নাকের গোড়া যেটা থাকে এখানে গাঢ় নীল আছে কিনা, এবং যে ফিমেলটা আছে ওইটা গাঢ় বাদামি কিনা। তারপর দেখতে হবে তারা কি মিটিং করে কিনা, এবং তারা কি একে অপরকে খাইয়ে দিচ্ছে কিনা, এবং মেয়ে পাখি যেটা আছে ওটা কি ঘন ঘন ওই হাড়ির ভিতরে ঢুকছে কিনা আবার বের হইতেছে কিনা সেটা দেখতে হবে। আর যেটা মিনারেল ব্লক যেটা আমরা দিয়ে থাকি এবং ক্যাটেল ফিশ বোন যেটা দিয়ে থাকি, আপনারা দেখতে পাচ্ছেন হাতের ডান পাশে একদম উপরে খাঁচার, ওইগুলা কি স্বাভাবিক অবস্থায় যে যতটুকু খায় এটা ডিম পাড়ার আগ মুহূর্তে এটা অনেক খায়। এটাকে দেখতে হবে লক্ষণটা যে পাখি কি এরকম করতেছে কিনা। আরো আছে যে ডিম পাড়ার আগ মুহূর্তে এই পাখিটা অনেক অ্যাগ্রেসিভ হয়ে যায়, ফিমেল পাখিটা, এবং দেখা গেছে মাঝে মধ্যে মেল পাখিটাকে ধরে মারা শুরু করে। আর পাখিটা কি প্রচুর খায়, আর দিন হোক আর রাত হোক পাখিটা অনেক আরাম খুঁজে, যে মানে অন্ধকার জায়গায় ও বসে থাকে। এই সমস্ত লক্ষণ দেখলে বুঝতে পারবেন যে আগামী 1 সপ্তাহ থেকে 10 দিনের ভিতরে আপনার পাখি ডিম দিয়ে দিবে। আর তখন তাদেরকে ভালো ভালো খাবার দিতে হবে এবং খুব যত্ন নিতে হবে। আর পাখির খাঁচার সামনে একদমই যেতে হবে না খাবার দেওয়া ছাড়া। পাখিকে কোনো বিরক্ত করা যাবে না, এবং পাখির আশপাশে কোনো উচ্চস্বরে শব্দ করা যাবে না। বন্ধুরা, এটাই ছিল আমাদের ভিডিও। পরবর্তী আরও আপডেট জানতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ আপনাদের সবাইকে।